এবং ডাক্তার ইয়াস মজুমদার কায়োপ্র্যাকটিক। মোহাম্মদ আক্তার হোসেন উনি একজন সম্ভবত সাধারণ চাকরিজীবী, সাধারণ বিভাগ কর্পোরেশনে চাকরি করেন, জীবন বিভাগ কর্পোরেশনে। ওনার বাড়ি মৌলভীপাড়া চৌবাজার। তো উনি আমার কাছে আসছিলেন চিকিৎসার জন্য। তো এই চিকিৎসা মূলত ওনার হাঁটু, হিপ এবং লাম্বার ফুট, তাই টোটাল অ্যাডজাস্টমেন্টের জন্য আমার কাছে আসে। আমরা আজ 3 দিন ওনার চিকিৎসা দিচ্ছি। এই 3 দিনে ওনার সুবিধা অসুবিধাগুলো উনি একটু বলেন, আপনি নিজের আচ্ছা, যে আপনার পরিচয় দেন আগে। আমার নাম আক্তার হোসেন, আমি চাকরিজীবী, জীবন বিমা কর্পোরেশনে চাকরি করি। তো আমার ওই পায়ের সমস্যা, ঝিনঝিনি ব্যথা, আজকে প্রায় 2 বছর বিভিন্ন ডাক্তারের কাছে গিয়েছিলাম। ওরা বললো যে নার্ভগুলো মরে গেছে, যে আপনার মাঝে কিছুদিন পরে দেখা যাবে আপনার স্যান্ডেল পরে যাবে, আপনি বলতে পারবেন না। তো ওনার খবর পাইলাম, পাওয়ার পরে উনি বললো যে আপনার মেরুদণ্ডতে সমস্যা আছে। আমি বিশ্বাস করলাম এবং ওনার প্রথম দিন যে থেরাপি দিল ফিজিক্যালি, তো অনেকটা আরাম পাইলাম। এরপরে দ্বিতীয়বার আসলাম, আইসাও খুব আরাম পেলাম। 3য় দিন আজকে চলতেছে। আজকে 3য় দিনে আপনার উন্নতি কতটুকু আছে? 3য় দিনে আমার বিভিন্ন তো 50% উপরে ভালো হয়ে গেছে। আচ্ছা,